নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ চলে এলাম শিয়ালদার আপার ক্লাস ওয়েটিং রুমে। হ্যালো বন্ধু, কেমন আছেন? আজকে চলে এলাম শিয়ালদা স্টেশন। এক্সিকিউটিভ লাউঞ্জটা তো দেখেছো। এক্সিকিউটিভ লাউঞ্জটা যেমন আমরা দেখিয়েছি পার ঘন্টায় 56 অনলি নিচ্ছে, তাতে আরাম তো দিচ্ছে, অসুবিধা হচ্ছে না। আজকে এসেছি শিয়ালদা, দেখতে পাচ্ছ এখানে আই লাভ শিয়ালদা ওয়েটিং রুম লেখা আছে। হ্যাঁ, আপার ক্লাস ওয়েটিং রুম, মাত্র 10 টাকার বিনিময় আপনি এখানে 1 ঘন্টা থাকতে পারবেন। কিভাবে বিস্তারিত দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। এখান দিয়ে ভেতরে আমরা এন্ট্রান্স নিলাম। এদিকে লিফট আছে, লিফটে করেও যেতে পারেন, প্লাস এখানে স্টেয়ারকেস আছে, স্টেয়ারকেস করে আপনি ওপরে যেতে পারেন। আমি যথারীতি এখান দিয়ে স্টেয়ারকেস করে ভেতরে উঠছি। এইটা হচ্ছে ফার্স্টে যেটা সিঁড়ি দিয়ে ওপরে উঠলে যেটা দেখতে পাবেন সেকেন্ড ক্লাস ওয়েটিং রুম, আর তার ঠিক ডান দিকেই আপার ক্লাস ওয়েটিং রুম। তার জন্য এইখানে কাউন্টার আছে, এখানে দাদা বসে আছেন। এনার কাছে পিএনআর নাম্বার দিয়ে আপনি 10 টাকার বিনিময়ে এখানে থাকতে পারবেন 1 ঘন্টা। এখানে আমি দাদার সাথে একটু কথা বলে নেব, কি প্রসিডিওর আছে দাদার সাথে ডিটেলসে কথা বলবো। দাদা একটু যদি বলেন। এখানটা আমাদের ঘন্টায় এসিতে বসতে গেলে ঘন্টায় 10 টাকা করে লাগবে আপনার। ভেতরে আপনার টয়লেট ফ্রি আছে, আর বসা এসিতে বসতে পারবেন। ঘন্টা 10 টাকা কাটবে, সেটা আপার ওয়েটিং ক্লাস ওয়েটিং এসির জন্য। আর ভেতরে আপনি মায়ের চেয়ার আছে, পিসপা আছে, ডরমেটরি রুম আছে শোয়ার জন্য। ঘন্টায় 75 টাকা। ওগুলো 75 টাকা করে লাগবে। আর 75 লাগবে। 10 মিনিট পিসপা আছে, আমার চেয়ার আছে। ওকে। আর সেকেন্ড ক্লাস যেটা আছে আমাদের বসার, তো আপনি একটা কাজ করবেন, এখানটা কিছুক্ষণ বসতে পারবেন। যেমন শুনলে 4 ঘন্টা 10 টাকার বিনিময়ে আপনারা এখানে থাকতে পারবেন। যদি আপনাদের টিকিট এসি হয় তাহলে আপনারা এখানে 10 টাকার বিনিময়ে 1 ঘন্টা করে ওয়েট করতে পারবেন। আর এছাড়া আপনি সেকেন্ড ক্লাসেও থাকতে পারবেন, যদি আপনাদের টিকিট না হয় সেখান থেকে চার্জ কেটে এখানে আপনারা সেকেন্ড ক্লাস ওয়েটিং রুমেও ওয়েট করতে পারবেন। এছাড়া এখানে ফিস পা আর ম্যাসেজ পাও এখানে আছে। এইখানে যেমন দেখতে পাচ্ছ ম্যাসেজ চেয়ার, আর এটা হচ্ছে ফিস পা। দেখো এখানে কিভাবে ফিস পা হচ্ছে। তবে কি চলে আসো তাড়াতাড়ি, ট্রেন থাকলে তাড়াতাড়ি এখানে এসে ওয়েটও করো, প্লাস মেসেজ নিতেও পারবে, প্লাস ফিস পাও নিয়ে এনজয় করতে পারবে। আমাদের ট্রেন আছে রাত্রিবেলা, আমরা এখানে ফুল প্যাভিলিয়ন নিয়ে চলে এসেছি। আজকে আমি একা নেই, আমার সাথে আছে আমার চ্যাম্পিয়ন। এটা হচ্ছে আমার চ্যাম্পিয়ন অর্নেস, আমার মা। হাই বলো। আর এটা শর্মিষ্ঠাকে অনেকেই হয়তো চেনেন, আগের ভিডিওতে হয়তো দেখেছো। যেমন এক্সিকিউটিভ লাউঞ্জটা তোমায় দেখিয়েছি মাত্র ঘন্টায় 56 করে আপনারা এনজয় করতে পারবেন, তেমনি আপার ক্লাস ওয়েটিং রুমে এসেও আপনারা ওয়েট করতে পারবেন ঘন্টা পিছু 10 টাকা। এদিকে একটা ব্যালকনি আছে, ব্যালকনিটা যাওয়া যাবে, কি বলো? ওয়াও, উপর থেকে শিয়ালদা স্টেশন কেমন লাগছে? তাহলে উপর থেকে কেমন লাগলো ব্যালকনিটা? আমার চ্যাম্পিয়নও এখানে ফিসপা করতে ব্যস্ত হয়ে গেল। মাত্র 10 মিনিটের জন্য 75 টাকা, 75 অনলি। তো চ্যাম্পিয়নে কেমন লাগছে? সুস্থুরি লাগছে? হ্যাঁ, সুস্থুরি লাগছে বেশি বেশি।
এগুলো কি বাড়ে না নাকি এটুকুই থাকে? কি মাছ এগুলো? গারারুফা, ডক্টর ফিশ। ওকে, এরকমই থাকে নাকি? আর বাইরে কি করা হয়? বাইরে খাবার দেওয়া হয় তো? খাবার দেওয়া হয় অল্প, বেশি দিলে তো পাটা ধরবে না, অল্প দেওয়া হয়। এটা হচ্ছে রেগলাইনের রুম। রেগলাইনের রুমে হচ্ছে 75 করে পার আওয়ারে। এক ঘন্টায় এখানে রেস্ট নেওয়া যাবে। পরপর দেখছেন সব কটা বেড এখানে করা আছে, আপনারা রিল্যাক্স করতে পারবেন। 1 ঘন্টার জন্য 75 পে করতে হবে এখানে। ভালো ব্যবস্থা। যে যার পার্সোনালের মতো কার্টেন টেনে দেওয়া হবে, একটা সেপারেট প্রাইভেট রুম হয়ে যাবে। ম্যাক্সিমাম কত আওয়ার্স থাকা যায়? সেটা দেখুন আপনার উপর ডিপেন্ড করে। আমাদের পার আওয়ার পার পার্সন 75 করে। এবার আপনি কত ঘন্টা থাকবেন সেটা আপনি ব্যাপার। কেউ 2 আওয়ার্স থাকে, কেউ 3 আওয়ার্স। ম্যাক্সিমাম আজ পর্যন্ত কত ঘন্টা থেকেছে? ধরুন আজকে 6:30 থেকে কালকে মর্নিং 5:30 পর্যন্ত। 6:30 একটা ট্রেন আছে কাঞ্চনজঙ্ঘা, ওইটা ধরার জন্য অনেকে আসে, অনেকে থাকে। ওকে ওকে, বাহ। 15 ঘন্টা, 16 ঘন্টা, 20 ঘন্টা। বাহ, মানে কোনো লিমিটেশন নেই, বুঝতে পারলেন? দিনের 4টে করে ছুটি। দাদার কাছে একটা স্পেশাল খবর শুনলাম, ওপরে এখানে নাকি রুফটপও আছে, ওটা নাকি আরো স্পেশাল। একটু দাদার মুখেই শুনে নাও কি বলছে। উপরে যেতে পারেন, উপরে বসে চা কফি সবই যেতে পারেন। ওটা রুফটপ টাইপের আছে। এখানটা হচ্ছে ওটা ভালো, মানে রাস্তায় গরমকালে উপরে বসতে পারবেন, দেখতে পারেন ভালো করে। চলো তাহলে আমরা ওপরটা একবার ঘুরে আসি। ওপরে যেতে গেলে এখানে সিঁড়ি আছে, এখান থেকে আমরা ওপরে যাব। এখনও চালু হয়নি, রিসেন্ট চালু হয়ে যাবে। তা একবার ফার্স্ট লুক একবার তোমায় দেখিয়ে দিই কীরকম আছে শিয়ালদার আপার ক্লাস ওয়েটিং রুমের ওপরে ফুড কোর্টটা, যেটা রুফটপ একটা রেস্টুরেন্ট। এই দেখো, ওয়াও। দারুণ করেছে, যখন চালু হবে সত্যি ভালো লাগবে। সাথে একটা সুন্দর শান্ত বুদ্ধর মূর্তি। আপার ক্লাস ওয়েটিং রুম এবং রুফটপ রেস্টুরেন্টে এসে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই জানো একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। প্রত্যেকটা সময় আমি যেখানে যেখানে যাব তোমাদেরকে একটা করে আপডেট দিতে থাকবো। আজকে আমাদের ট্রেন আছে রাত্রিবেলা, গেস করতে পারছো হচ্ছে অনেকে কোথায় আমরা যাচ্ছি। রাতে ট্রেনে চড়বো, তখন আবার একটা নতুনভাবে তোমাদের দেখতে পাবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো এই অবধি, টাটা, ভালো থেকো। নেক্সট পর্বে তোমাদের জন্য থাকছে কিছু মুহূর্ত, দেখতে থাকো। রাত্রিতে ট্রেন বলেছিলাম, রাতের ট্রেন। পাশে দেখতেই পাচ্ছ কি ট্রেন। হ্যাঁ ঠিক ধরেছো, রাত্রি 10টার ট্রেন দার্জিলিং মেলের এক্সপিরিয়েন্স তোমার সাথে শেয়ার করবো। আমরা যাচ্ছি দার্জিলিংয়ে সবাই মিলে। আমরা ফুল প্যাভিলিয়ন নিয়ে চললাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। সাথে থাকো, দেখতে থাকো স্মাইলিং অমিতাভ।